হ্যালো ফ্রেন্ড, আবার এসে গেছি আমি কবির। ওয়েলকাম টু মাই চ্যানেল। সবাই ভালো আছেন? ভালো থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন, আরও ভালো থাকবেন। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকব। আপনারা আছেন তাই আমি আছি। আবার নিয়ে এসেছি নতুন ভিডিও, নতুন আনবক্সিং। আবার এসে গেছি আপনাদের মন পছন্দ খেলনা নিয়ে। টয় ভিডিও, শুধুমাত্র ছোট বাচ্চাদের জন্য, একদম বর্ন বেবি, যাদের জন্য যারা সবে একটু হামাগুড়ি দিয়েছে একটুখানি, তাদের জন্য তাদের পছন্দের একটা জিনিস। কি জিনিস তাদের দিলেও ভালো লাগবে, তারা সেটা নিলে খাওয়া দাওয়া করাতে পারবেন। তাদের খাওয়া দাওয়া করাতে অসুবিধে হয়, এগুলো তাদের হাতে দিলে খাওয়া দাওয়া করাতে পারবেন। জিনিসটা একবার দেখে নিন। এতে কালারফুল আছে, প্রচুর কালার, দেখলেও ভালো লাগবে, সঙ্গে আওয়াজও হয়। সেটা কি আপনাদের নিশ্চয়ই মনে হচ্ছে এটা কি? আরে না না, দাঁড়ান, দেখাচ্ছি। তো তাড়াতাড়ি করছেন কেন? এই তো এবার নিয়ে আসছি, দেখে নিন। দেখুন, এই হচ্ছে র্যাটেল, দেখেছেন? সুন্দর আওয়াজ হচ্ছে। এই দেখুন আর একটা, এটাও দেখতে ভালো। একটা করে আনবক্সিং করব, একটা করে দেখাবো। আগে দেখাচ্ছি এই র্যাটেলটা। দেখুন, এই যে ওপরটা খুলে দিলাম, এবার দেখে নিন। এটা ভেতর থেকে একটা করে বার করছি, তারপর বলছি। দেখুন, এটা গোল মতো ঝুনঝুনি, এটা খুব সুন্দর আওয়াজ হয়। দেখে নিন, টুক টুক করে খুব সুন্দর লাগে। বাচ্চাদের হাতে দিলে বাচ্চারা এটা নিলে খাওয়া দাওয়াও করবে, একটু বাজিয়ে দিলে তারা খাবেও, দেখতেও তাদের ভালো লাগে। কালারফুল যেহেতু হয়, অনেকগুলো কালার আছে, লাল, নীল, সবুজ, খুব সুন্দর লাগছে। দেখুন আওয়াজটাও খুব সুন্দর। এর পরের প্রোডাক্টটা দেখাচ্ছি। দেখুন, এটা আপনার এইভাবে আওয়াজ হয়, হাতে নিয়ে নিলে। দেখুন, এরমভাবে করলে আওয়াজ হবে, এরমভাবে করলে আওয়াজ হবে। বাচ্চাদের মতো, বাচ্চাদের খেলনা, বাচ্চাদের মতোই তো হবে। এতেও অনেক কালার আছে, বাচ্চারা এগুলো খুব পছন্দ করবে। কালারগুলো দেখে নিন, অরেঞ্জ, ইয়েলো, গ্রিন, ব্লু, আবার ইয়েলো সঙ্গে, প্রচুর কালার। এটাও খুব সুন্দর দেখতে, খুব ভালো। এরম আওয়াজ করতে পারবেন। এটা সেটা। এবার আবার নতুন একটা জিনিস বার করছি, দেখে নিন। এটাও আছে, এটাও ঝুনঝুনি, এটাও এইভাবে নিয়ে এইভাবে বাজাতে পারবে, এই করতে পারবে। এটাও খুব সুন্দর জিনিস, এটাও ভালো লাগবে। এই দেখুন, এটাও সুন্দর, খুব সুন্দরই জিনিস। এগুলো খুব সুন্দর, বাচ্চাদের খুব পছন্দ হবে, খুব ভালো লাগবে। দেখে নিন। এটা পরের প্রোডাক্টটা এবার খুলছি। এবার একবার দেখে নিন আনবক্সিং। এটা বেশ একটু শক্ত আছে, কিন্তু একবারে টানলাম খুললো না। আগেরটা তো পিন ছিল, স্যাট করে খুলে গেল। এটা একটু শক্ত, না খুলেছে একটা। এই যে আর একটা খুললো, এবার দেখে নিন। ও, এই প্যাকেটটাও কিন্তু শক্ত। একটু দেরি হচ্ছে, একটুখানি দাঁড়ান। খুলে গেছে। এর মধ্যে ওই আগেরটার মতো এরকম গোল একটা জিনিস আছে, কিন্তু এটা বেশ বাই কালারের মধ্যে। দেখুন, কমলা, সবুজ, হলুদ, সাদা, তো দেখতে কিন্তু বেশি ভালো। আওয়াজটাও বেশ মিষ্টি আছে, খুব সুন্দর আওয়াজটা। দেখুন, খুবই ভালো। আমার তো খুব ভালো লাগছে। এটা বেশ বাই কালার তো, আরও ঘুরছে, আরও সুন্দর লাগছে জিনিসটা। একবার দেখে নিলেন। এবার দেখুন, এর মধ্যে একটা ডাক আছে, ডাকটাও বাজবে। ও, ডাকটাও খুব সুন্দর। ডাকটাকে একবার দেখুন, একদম খুব সুন্দর জিনিস। ডাকটাও খুব সুন্দর, ডাকটা দেখলেই পছন্দ হয়ে যাবে, যে কারুর পছন্দ হয়ে যাবে। খুব সুন্দর দেখতে ডাকটা, একবার দেখে নিন, খুব সুন্দর। আর তারপর হচ্ছে এই বাটারফ্লাইয়ের মতো এই জিনিসটা। এই বাটারফ্লাইয়ের মতো জিনিসটা তো আমার খুব পছন্দ হয়েছে। এর মধ্যে দেখুন বল আছে, বলগুলো এরম করলেই সুন্দর এদিক ওদিক হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, সুন্দর লাগছে। দেখুন, সঙ্গে একটা লাভ ছোট্ট দেয়া আছে, ভালোবাসা। বাচ্চা মানেই ভালোবাসা, তার জন্য একটা ভালোবাসাও দেয়া আছে। দেখুন, এই দেখুন, খুব সুন্দর দেখতে লাগছে। বাচ্চা মানেই ভালোবাসা, আমি আগেও বলছি, আবার বলছি, বাচ্চা মানেই ভালোবাসা, ভালোবাসার প্রতীক দেয়া। এই দেখুন, সুন্দর জিনিসটা, খুব সুন্দর, যথেষ্ট ভালো। এতেও আওয়াজ হয়, বাচ্চাদের মতো জিনিস, বাচ্চাদের মতো আওয়াজ হয়। জিনিসগুলো খুব ভালো,
আর এটা কি বাচ্চারা যাতে কানে না লাগে সেই জন্য একটা মেনটেন করে আওয়াজ দেওয়া আছে। এটা আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা কিনতে পারেন, একদম ছোট বাচ্চাদের জন্য। এটা আপনি গিফট পারপাসেও দিতে পারেন যে কোনো বাচ্চার জন্য। ধরুন কারোর মুখ টুক দেখতে যাচ্ছেন, কোনো বাচ্চা, তাকে কী দেবেন, একদম ছোট, তার জন্য এটা দিতে পারেন। খুব সুন্দর দেখতে, জিনিসটাও ভালো, খুবই ভালো। আর তাছাড়া আপনি নিজের বাচ্চা হলে তো কিনতেই পারেন এগুলো। এমনি এটা আপনার কী বলে, জিনিসটা খুব ভালো, আওয়াজটা ভালো, কোয়ালিটি ভালো। আমার দুটোই ভালো লেগেছে, কোনোটা খারাপ কোনোটা ভালো বলবো না, কোনোটার রং ভালো কোনোটার জিনিস ভালো। দুটো যদি কম্পেয়ার করতে বলেন সমান সমান, খুব আহামরি দুটোই, কোনোটাই আমার খারাপ লাগেনি, বরং দুটোই আমার খুব ভালো লেগেছে। আজকের মতো আপনাদের থেকে বিদায় চাইছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, ছড়িয়ে দিন অনেকের মধ্যে।